তোমার উপর থেকে আগে টোটালি মাথাটা মারে যাইতে হবে, তারপরে বেড বের করে উপর থেকে মাল সব টেনে ঝাট কত ধুলা দেখলা দিদিনে করলো। সেইগুলো তো ধুলারই কাজ বন্ধু, এটাতে কি ধুলা একটু খালি আছে আটবে তো পুরা না এই সব কাজ করতে তেল বেশি তেল নিয়ে চলে এসছে না, আমরা মা পেলে আসি একবারে ভরে দিলাম। আর তুই খালি থাকুক ট্যাঙ্ক, আমার অত ফুল করার কি দরকার। হ্যাঁ দুই তিন ডাব্বা এখন করতে করে করতে একটা তো না মেলে তেলটা ভরে নিতে ফোন করছি না হলে 220 করে খোঁজে, এটা তো 220 আছে। ঢাল না গায়ের মানে ঢাল হিলিয়ে দেখবে ঢের করলে আইডিয়া করবে আমি আইডিয়া কেমন করবো বা ছাকনা মাংনা দেখা যাবে না ওরা হিলেবে আট দিন মতো রেখে দেবে ভর্তি হয়ে যাবে তেল ঢেলে দেবে 20-25 থাকবে ভর্তি এরা তো হাগারও ফটো তুলে পরে উঠবো না। দেখো না হে হিলিয়ে দেখো এই টাকা বন্ধু কাটা পাইটা খান দিবে নাকি না মুই চালান না করছি, মুই শরীর চালান তাহলে